ওয়েলকাম ব্যাক অভিপ্রিয়া রক্স। আজ আবার একটা নতুন ব্লগ, নতুন দিন। আজকে আমাদের উটি থেকে কুন্নুর যাওয়ার প্ল্যান আছে। তো উটি টু কুন্নুর একটা টয় ট্রেন ফেসিলিটিস আছে। তো আমরা ট্রেনের টিকিট অলরেডি কাটা আছে। আজকে আপাতত হালকা মেঘ আছে আকাশে, কিন্তু বেটার লাগছে। আমি জানি না কী হবে, ওয়েদার তো যে কোনো মুহূর্তে চেঞ্জ হয়ে যেতে পারে। এই আমাদের হলিডে হোম, এই গেস্ট হাউসে আমরা আছি। আমাদের যে রুমটা সেটা হচ্ছে এইখানে। এইটা হচ্ছে আমাদের রুমের ব্যালকানি, এই সামনের ভিউ। রিসেপশন, আর এইটা এদের বসার ব্যবস্থা রয়েছে। গেস্টরা এসে যতক্ষণ না রুম পাচ্ছে এই রুমে বসতে পারে তারা। রেস্ট রুম, এদিকে গ্রাউন্ড ফ্লোরের দুদিকেই রুম আছে। এটা ডাইনিং, এই ডাইনিং হল, এদিকে কিচেন, আর এই ফার্স্ট ফ্লোরে উঠে আমাদের রুম। এই দুদিকেও রুম রয়েছে। আর এই হচ্ছে আমাদের রুম। কালকেই অফিসের রুম ট্যুর করিয়েছে, একটা আইডিয়া কম বেশি আপনাদের হয়েছে। সকালবেলায় বাপ বেটা মিলে চা খাচ্ছি। দারুণ চা হয়েছে, ফ্যান্টাস্টিক। ও চাটা কেমন আছে বলো? রেডি হয়ে নি, তাড়াতাড়ি 9:15 ট্রেন আছে আবার চপাচপ। ব্রেকফাস্ট রেডি, ফাটাফাটি চলছে। তাই চলো ফটাফট খেয়ে নাও, ট্রেন ধরতে হবে, চাপা চাপ। এখন ট্রেন ধরার জন্য স্টেশনে যাচ্ছি। সামনেই আমাদের যেখানে ছিলাম সেখান থেকে হেঁটে 3-4 মিনিট লাগছে স্টেশনে আসতে। স্টেশন ইন দ্য সেন্স যেখান থেকে টয় ট্রেনটা ছাড়ে। আপনাদের দেখাই, স্টেশনে এখন কাজ চলছে, ওদের ইনোভেশন হচ্ছে, যার জন্য একদম এরকম রাস্তা স্টেশনে যাওয়ার। হেরিটেজ ট্রেন আমাদের এখানে। আমাদের কোচ নাম্বার F1, একদম লাস্টেরটা। ওয়াও, কোচ F1। পুরোটাই কাঁচ দিয়ে ঘেরা। সো
চারপাশের পরিবেশ দেখার জন্য। এই যে বাবা বলছে আমাকে এই যে বাবা আর আমাদের কো প্যাসেঞ্জার সঙ্গে যারা আছেন। ইয়ে কেমন লাগছে? আমরা চলে এসেছি কুন্নুরে। আমরা এখন কুন্নুর স্টেশনে নেমে গেছি। এই যে কুন্নুর, এখান থেকে গাড়ি করে আমরা এখন আজকে কুন্নুরটা ঘুরবো। ব্যাপার আজকে খুব ভালো এক্সপিরিয়েন্স টয় ট্রেনে, লাইক মাই লাইফের সবচেয়ে ভালো টয় ট্রেন আমি চললাম। খুব সুন্দর সিনারি দেখে পেয়েছি, তো বেশ ভালো লেগেছে আজকে। আশা করছি আজকে সারাদিন খুব ভালো যাবে। চলো আমরা কুন্নুরের আমাদের ট্যুর শুরু করছি। ওখান থেকেই গাড়ি প্রোভাইড ছিল, ওরা গাড়িতে চলে এসেছিল, ও স্টেশনে ওয়েট করছিল। এবার আমাদেরকে পিক আপ করে লোকাল সাইট সিইং করে আবার আমাদেরকে গেস্ট হাউসে ড্রপ করে। ওয়াও, লাগবে না, ওটা নেই কিছু। কোথায় আছে? এখানে আমরা সবাই এখন টি গার্ডেনের মধ্যে ছবি তুলছি। বিভিন্ন বিভিন্ন স্পট, এই খাড়াই রাস্তাতে আমরা উঠছি, গিয়ে আমরা ওখানে কি ছবি তুলছি। অনেক প্রায় 10-15 তো এখানেই হয়ে গেছে, আরও বয়স ওখানে তো হবে এখানে। তো এই হলো ব্যাপার। চলো উঠি এখন, আরও উপর উঠবো, আরও ছবি তুলবো আমরা। ওই দেখ, দেখেছিস?
হে কি করছিস? দেখুন মাকে গাইড করতে করতে নিয়ে যাচ্ছে, আর আমি এখানে কি করবো বুঝতে পারছি। এই দেখো এই রাস্তা কি করে যাবো? সবাই ছবি তুলতে ব্যস্ত। দেখুন কাম কি করে যাও বাবা? এদিকে এসো, তুমি এই সামনেটা এসো। হ্যাঁ যেতে পারবো না। এখন চলে এসেছি ডলফিন নোজে। এটা আমাদের সেকেন্ড ভিউ পয়েন্ট। ফার্স্ট ওয়ান ওয়াজ টি গার্ডেন, এটা আমাদের সেকেন্ড ভিউ পয়েন্ট। তো আমি এখন ডলফিন নোজে এসেছি, আমি একা। টিকিট কেটে দিলাম, বাবা বললো কিছু দেখা যাবে না এমনি। বাবা ভয় লাগছে আমার, উপরে অনুমান ঘুরছে, ভয় লাগছে। আচ্ছা এখানে একা আমাকে ঢুকিয়ে দিল, হাতে টিকিট ধরিয়ে দিল। কী করবো, আমাকে তুলতে হবে সারা জায়গা, হারিয়ে যদি যায় কী হবে কে জানে। যাই হোক, তো তারা তোমাদেরকেও দেখায় ঘুরিয়ে ঘুরিয়ে। কিছু দেখা যাচ্ছে না, পুরো সাদা। হনুমান দেখুন আপনারা, এনে হনুমান দেখুন, দেখুন বাবা ওখানে দাঁড়িয়ে আছে আর আমাকে কোন সবাই ছবি তুলছে একে অপর। আমরা এখন এই মুহূর্তে ল্যাম্পস রক ভিউ পয়েন্টে অ্যাকচুয়ালি ওই দিক থেকে নামতে হয়, কিন্তু ওখানে প্রচণ্ড কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। অ্যাকচুয়ালি যেটা দেখা যাবে সেটা হচ্ছে ওইখানে দেখুন মেঘের ফাঁক থেকে পুরো টাউনটা দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে ল্যাম্পস রক ভিউ। এর আগে আমরা ডলফিন নোজ ভিউ পয়েন্টে গেলাম, প্রচণ্ড কুয়াশা, অ্যাকচুয়ালি কিচ্ছু দেখা যাচ্ছে না। তো আকাশ পরিষ্কার না হলে বেকার। তো যেটা ব্যাপার সেটা হচ্ছে চারিদিকে সৌন্দর্য ভিউ, সেটা কোনো নেই, যেটুকু দেখা যাচ্ছে সত্যি খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। কিন্তু ওই জন্য আমরা ল্যাম্পস রক পয়েন্টে আর যাচ্ছি না, ভিউ পয়েন্টে। ওখানে গেলে এই মুহূর্তে আর কিছু না, শুধু শুধু টিকিট কেটে ঢোকা, কিচ্ছু দেখা যাবে না। তো অ্যাকচুয়ালি যেটা আছে সেটা হচ্ছে এই আমার পিছনে যে ভিউটা, এইরকমই একটা ভিউ। আমরা এখন সিমস পার্কে এসেছি, এটা কুন্নুরে, খুব সুন্দর একটা পার্ক, ওয়েল মেনটেন্ড।
প্যারাডাইজে। এখানে এটা ভালো হোটেল, এটা খুবই ভালো। হ্যাঁ। তো এখানে আমরা মোটামুটি ভাবলাম যে এখানে যখন এসেছিলাম একটু বিরিয়ানিটা খেয়ে দেওয়া যেতেই পারে। আমরা এখন বিরিয়ানি খাচ্ছি। এই আমরা তো চিকেন বিরিয়ানি আর ঠাম্মার জন্য এগ বিরিয়ানি নেওয়া হয়েছে আমাদের। ব্যাপার খুব খিদে পেয়ে গেছে, 3টে অলরেডি বেজে গেছে, তো খুব খিদে পেয়ে গেছে। চলো খেয়ে নি জমিয়ে একদম। ফার্স্ট এটা হচ্ছে বোনলেস ক্রিস্পি চিকেন, যে দেখতে একদম অসাম লাগছে, খেয়েও আশা করছি খুব ভালো লাগবে। সবাই খাচ্ছি।